আমরা শীতের বাংলাদেশে এখন পাপড় ভাজা খাচ্ছি, নিজেরাই রান্না করবো এরকম একটা ব্যাপার। আর এই তেল হচ্ছে কি তেল, কিরাসিন তেল না সরষের তেল। তারপর মাটির চুলায় একবার ভাবুন যে মাটির চুলা কিন্তু হারাই গেছে, সবাই এখন গ্যাস, যদিও আমাদের মেহেরপুর জেলায় গ্যাস সিস্টেমটা আসে নাই। এই যে এরকম আগুন জ্বলতেছে, একদম স্ট্যান্ড আমরা দাঁড়াই খাবো আর কি। এই যে সো এইটাই হচ্ছে সেই পাপড়। এইটা কি দিয়ে তৈরি করতে? আটা, আটা দিয়ে। কিন্তু এইটা কি তেল? এটা সরষে নাকি হবে পাম তেল। পাম তেলে এটা দিলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখুন কি হয়ে গেল, একদম পুরো এত বড় একটা পাপড়, 10 টাকা প্রাইস। অনেক মানুষ এই শীতকালে এটা খায়, মানে পছন্দ করে আর কি, তাই আমি এমডি ফিট চলে আসছি। কত বড় দেখুন, মাত্র 10 টাকা। সো আমি হচ্ছে এখন সার্ভ করতেছি, এটার দাম 10 টাকা। প্রথম টেস্ট আমি করি। এটাতে জাস্ট বিট লবণ ইউজ করা হয় যখন আপনি খাবেন আর অনেক অনেক এর উপরে বিট লবণটা দেওয়ার পরে এটার টেস্টটা কিন্তু একটু আলাদা হয়ে যায়, যেহেতু এটা তেলের, এই কারণে মশলাটা দিতে হয়। ঠিক আছে, ওকে।